সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 14 মার্চ 2022। আজকে আমরা চলে এসেছি সততা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। আমার পিছনে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাছুর বাঁধা রয়েছে। আজকের পর্বে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে বা কী ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দিবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তা আপনার তো বেশ কিছু প্রতিবেদন আমরা এর আগেও করেছি, আমার দর্শকরা খুব ভালো সাড়া দিয়েছিল সেই প্রতিবেদনগুলো দেখে। দর্শকও সাড়া দিয়েছে। গরু যেগুলি প্রতিবেদন আল্লাহর রহমতে সেগুলো সব বিক্রি হয়ে গেছে, আবার নতুন নিয়ে আসছি কালেকশনে ওগুলো দেখানোর জন্য। তো বেচা বিক্রি কেমন চলছে এখন? আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। খুবই ভালো চলছে আল্লাহর কাছে। আচ্ছা, তো এবারের পর্বে আপনাদের কয়টা গরু কালেকশন করেছেন? আমার কাছে ছিল আজকেও কয়টা বিক্রি করলাম। হ্যাঁ, 8-9টা আছে। 8-9টার মতো গরু আছে। কি কি জাতের গরু আছে এবারে? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দর্শকদের দেখাই। আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের। দর্শকরা ভালো বুঝে এখন। আচ্ছা, শুরুতে 1 নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কোন জাতের গরু? হলিস্টিয়ান ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের হাই পার্সেন্টেজ। আচ্ছা, হাই পার্সেন্টেজের গরুগুলো আমরা বুঝবো কি দেখে আসলে? মুখের ইয়াতে সব গোলাপি। আচ্ছা আচ্ছা, চার পাও সাদা, আপনার ইয়াটাও লেভেল, মাথাটা অনেক উষার, মাথাটা অনেক খাটো, লাল বালানো আল্লাহর রহমতে খুব ভালো সম্পূর্ণ। আপনার আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 95% সাদা আছে। 95% একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, খাওয়ার দাওয়ার তো ভালোই খায় নাকি? অবশ্যই ভালো খায়। এর আপনি কালকে নিয়ে আসছি খামারে, এখানে অনেক ওই জন্য একটু হামলা। আচ্ছা, এটার বয়স কেমন বললেন? বয়স আপনি 10 পার হয়ে গেছে। 10 মাস 11 মাস বয়স হবে। আচ্ছা, তার মানে এটা 3-4 মাসের মতো লাগতে পারে হিটে আসতে। 3-4 মাস তো লাগতে পারে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 3-4 মাসের মধ্যে এটা হিটে আসবে। খুবই ভালো কোয়ালিটির একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। এই গরুটা কেমন দাম রেখেছেন? এটার দাম হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা দাম চাচ্ছেন? আচ্ছা, দরদামের সুযোগ আছে কি? দাম হালকা করতে পারবে। আমি আর একদিন ফিক্সড রেটেই বেচেছি, কিন্তু ভাই 1000 আসলে এরা মানা যায় না, তাই আমি ঠিক আছে বেচেছি অনেকগুলো। আচ্ছা, এবারের পর্বে যে গরুগুলো দেখাবেন এগুলোর কিছুটা দরদাম করে বিক্রি হবে। হ্যাঁ, দরদাম হালকা করতে পারবে। আচ্ছা, তারপর দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটাও দর্শক দেখতে পাচ্ছেন একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বাচ্চাটা কেমন বয়স হয়েছে? এটা বয়স আপনারা 7 থেকে 8 মাস, 8 মাস মতন বয়স। 8 মাসের মতো বয়স চলছে এটার। খুব ভালো, এটাও পার্সেন্টেজ খুব ভালো বাচ্চা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চাটার। এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর বাচ্চা। কত সুন্দর গলা তুলছে, মুখের ইয়াতল পাপড়ি সব গোলাপি। আচ্ছা, এই গরুটার কেমন দাম রেখেছেন? এটার দাম চাচ্ছে আপনি 63,000 টাকা। 63,000 টাকা এটার দাম চাওয়া। আচ্ছা, এর মধ্যে দরদামের সুযোগ আছে তো নাকি? দাম সামান্য কিছু করতে পারে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার তলামলাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, খুব একদম সীমিত লাভে দিচ্ছি, সীমিত লাভে। আচ্ছা, তারপর সিলের 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাইজান, এটা কোন জাতের গরু? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সটা কেমন হয়েছে এটার? এটাও আপনার 7 থেকে 8 মাস বয়স। এটা আমার প্রত্যেকটা গরুর মুখে সাদা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটারও মুখটা সাদা রয়েছে, গোলাপি রয়েছে, সুন্দর মোটা খুঁটটুট প্রত্যেকটা গরুর। আচ্ছা, এই গরুটার কেমন বয়স হবে? এটা 8 মাস মতো। 8 মাসের মতো বয়স চলছে।
এটাও সম্পূর্ণ সুস্থ সবল তো? সম্পূর্ণ সুস্থ সবল। এই গরুটা কেমন দাম রেখেছেন? এটার দাম 63000, এটাও 63000। 63000 টাকা এটাও দাম চাচ্ছেন। দরদামের অপশন আছে নাকি? দরদামের অপশন আছে। দর্শক আপনারা কিন্তু প্রতিটা গরুই এর মাঝেও কিন্তু কথা বলে দরদাম করে নিতে পারবেন গরুগুলো। তারপরে সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। সবগুলো আল্লাহর রহমতে হলিস্টাইন ফ্রিজিয়ান খুব ভালো। দর্শকের দেখান প্রত্যেকটা মুখে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এবারে ভাই যে গরুগুলো কালেকশন করেছে প্রত্যেকটারই কিন্তু মুখের পার্সেন্টেজ, যেটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে, যেমন মুখটা সাদা, পায়ের খুরগুলো সাদা, এগুলো আসলে অনেকটা ভালো লক্ষণ। তো এগুলো সবগুলোর মধ্যেই কিন্তু এই সিমটমগুলো রয়েছে এবারে। তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কেমন দাম চাচ্ছেন? এটাও আপনি 63000। এটাও 63000 টাকা। আচ্ছা এটাও সেম বয়সেরই বাচ্চা নাকি? এই তিনটা লটে। এই তিনটা লট করেছেন? তিনটা লটে কেউ যদি নেয়, হ্যাঁ, একবারে আমি 1,85,000 টাকা। আচ্ছা এই 2 নম্বর থেকে 4 নম্বর পর্যন্ত? হ্যাঁ 2 নম্বর থেকে 4 আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 2 থেকে 4 নম্বর পর্যন্ত তিনটা লট করেছে, 1,85,000 টাকা। 1,85,000 টাকা হলে এই তিনটা বাচ্চা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই গরুটার কেমন বয়স চলছে? এটাও আপনার 6 মাস মতো চলছে বয়স। 6 মাসের মতো বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা একটার খাচ্ছে আমার গরু। খাওয়ার দাওয়ারও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব ভালো খাওয়ার দাওয়ার ধরছে। এই গরুটা কেমন দাম রাখছেন এবারে? 48,000। 48,000 টাকা এটার দাম রেখেছেন। হ্যাঁ এর মাঝেও তো দরদামের সুযোগ আছে নাকি? হালকা সামান্য কিছু বলতে হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 48,000 টাকা দাম চাচ্ছে, এর মাঝেও কিন্তু আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন এই গরুটা। আচ্ছা সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা এই গরুটার কেমন বয়স চলছে এখন? এটা বয়স চলছে আপনার 10 মাস। 10 মাসের মতো বয়স চলছে। ফলানো খুব ভালো। আচ্ছা এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দর্শক দেখতে পাচ্ছেন 10 মাসের মতো বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে নাকি? হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। খের খাচ্ছে। আচ্ছা এই গরুটা কেমন দাম রেখেছেন? এটা দাম চাইছে আপনার 59,000। 59,000 টাকা দাম চাওয়া। এর মাঝেও তো দরদাম করবেন নাকি? দরদাম বলতে পারবেন। দর্শক এর মাঝেও কিন্তু আপনারা দরদাম করে কিন্তু এই গরুগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, প্রত্যেকটা গরুতেই দরদামের সুযোগ আছে। আচ্ছা সিরিয়ালের 7 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, 6 নম্বরে এটা কোন জাতের গরু? এটা 7 নম্বর না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের 7 নম্বর গরু। আচ্ছা এই গরুটা কোন জাতের গরু? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা এটার বয়সটা কেমন হয়েছে? বয়স আপনার 5-6 মাস মতো। 5 থেকে 6 মাসের মতো বয়স হয়েছে। এটাও সম্পূর্ণ সুস্থ সবল তো? সম্পূর্ণ সুস্থ। এটা খুব ভালো। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা এই গরুটা কেমন দাম রেখেছেন? 46,000 টাকা। আচ্ছা এটা কৃমিনাশক করতে হবে না? করতে হবে। আমি অবশ্য কালকেই করে দেবো কৃমিনাশক, আজকেই করে দেবো। আজকেই কৃমিনাশক করে দেবেন? আজকেই কৃমিনাশক। এটা বোর্ডের দাম 20 টাকা দাম, এটা তো কোনো বিষয় না। আচ্ছা তো এই কৃমিনাশক করার পরে কি ধরনের দিতে হয়? কৃমিনাশক করার পর আপনার জিঙ্ক, লেবার টনিক্স এগুলো চালাতে হয়? হ্যাঁ আর কিচ্ছু লাগবে না। এমনি খানে আলাদা, কিন্তু একটু পেটে কৃমি আছে। হ্যাঁ পেটটা দেখা যাচ্ছে একটু বড়, এটা কৃমির ডোজ করলেই ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। দুধ খাইছে তো, হ্যাঁ যার কারণে এটা এরকম অবস্থা। আচ্ছা আচ্ছা এই পাশে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা মূলত কোন জাতের বকনা? শাহিওয়াল না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা শাহিওয়াল বকনা, খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির একটা শাহিওয়াল। আচ্ছা এগুলো তো মূলত জাত উন্নয়নের কাজে বেশি ব্যবহার হয়, আবার শখিন হিসাবেও মানুষরা এগুলো লালন পালন করে শখের বসে। আচ্ছা এই গরুটার এখন বর্তমান কেমন বয়স চলছে? এটা বয়স আপনার 11-12 মাস চলছে। 11 থেকে 12 মাসের মতো বয়স চলছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 11 থেকে 12 মাস বয়সের একটা শাহিওয়াল বকনা। আসলে এগুলো তো 13-14 মাসে হিটে আসবে নাকি? জি জি। আচ্ছা এটাও কিন্তু 2-2.5 মাস 3 মাসের মধ্যে হিটে আসবে। আপনারা চাইলে এগুলো নিয়ে কিন্তু জাত উন্নয়নের কাজে ব্যবহার করতে পারেন, যেমন আমেরিকান যে ব্রাহ্মা সিমেন্টস গুলো, ওইগুলো যদি ওইগুলো সিমেন্ট প্রয়োগ করলে এটা দেখা যাচ্ছে ভালো কিছু পাওয়া যাবে, এর মাছ থেকে আপনারা ভালো কিছু পাবেন। আচ্ছা এটা এখন বর্তমানে কেমন দাম রেখেছেন ভাই? আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিন্তু গরুটা লাভঝাপ পাচ্ছে। আসলে শৌখিন হিসাবে এইসব গরু খামারে 2-1টা রাখলে আসলে অনেক খামারটাও দেখতে ভালো লাগবে,
এগুলো আসলে দড়ি ছেড়ে দিলে আসলে ভালো লাগে। এটা আলোচনা, হ্যাঁ এটা আসলে খামারে শৌখিনের জন্য। আচ্ছা, তা আপনার কালেকশনে এই গরুগুলোই তো ছিল নাকি ভাই? আমার কালেকশনে এই গরুগুলো ছিল। আচ্ছা, তা আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় কি ধরনের সুযোগ সুবিধা দিবেন এবারে আপনি গরুগুলো? দর্শক নিতে চাইলে দর্শক তো অবশ্যই আসলে সব থেকে সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, দর্শক যাতে আসি দেখি শুনে নিলে পরে সব থেকে সুবিধা হয়। আচ্ছা আচ্ছা, আর যদি মোবাইলে বুকিং করে তাহলে কোন হ্যাঁ সে অনুপাতে আপনার সাথে কথা বলবে। যাতে মনে করে আমি বায়না দেবো, তাহলে 2-4 হাজার 5,000 বায়না দিয়ে সারি আসি দেখে নিয়ে যাবে। যদি সুস্থ সবল থাকে তাহলে সে নিবে, আর সুস্থ সবল না থাকলে তার নেওয়া লাগবে না। তাহলে বায়নার টাকা ঘুরাই দিবেন, সে অবশ্যই দেখে ভাই শুনে বায়না চলে টাকা যাবে। ঘুরাই দেবো। আচ্ছা ঠিক আছে দর্শক, আসলে যারা গরু বাছুর সংগ্রহ করতে চান অবশ্যই এই সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন সব সময়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।